হ্যালো গুড পিপল, ওয়েলকাম করছি সুন্দর একটা প্লেস থেকে নতুন একটা ভিডিওতে। আর আজকে আমার সামনেই রয়েছে দুইটা বাস্কেট। আজকে আমি এই দুইটা বাস্কেটের মধ্যে বেশ কিছু টয় ভেহিকলসকে কালেক্ট করব। তো চলো গাইস, সামনে চলে যাই। আর মুভ না করতেই দেখো দুইটা মিনি সাইজের ভেহিকল পেয়ে গিয়েছি। একটা হচ্ছে সিটি বাস, চিপ প্লাস্টিকের 6 হুইলার একটা সিটি বাস, খুবই অসাধারণ দেখতে। আর এখানে রয়েছে একটা ফায়ার ট্রাক, ওয়াও অসাধারণ, এটাও 6 হুইলার একটা ফায়ার ট্রাক। নিয়ে নিলাম দুইটা। ও গাইস, ওয়াও লুক, এখানে রয়েছে একটা ব্র্যান্ড নিউ টয় ভেহিকল 8 হুইলার। গাইস, এটা কিন্তু একটা ক্যারিয়ার ট্রাক অথবা ট্রেইল ট্রাকও বলতে পারো। বেশ কালারফুল, পুরোপুরি ইনট্যাক্ট অবস্থায় রয়েছে, একেবারেই ব্র্যান্ড নিউ একটা টয়, বেশ কালারফুল। এখানে দুইটা হেলিকপ্টারও রয়েছে প্যাকেটের মধ্যে। ভিউয়ার্স দেখো কতটা ইমপ্রেসিভ একটা টয় ভেহিকলস কিন্তু পেয়ে গেলাম ফুললি ব্র্যান্ড নিউ অবস্থায়। তো এটাকে নিয়ে নিচ্ছি ওই ঝুড়িটাতে, দেন সামনে যাব। ওয়াও ওয়াও, আরও দুইটা মিনি সাইজের ভেহিকল দেখো, একটা স্পোর্টস কার উইথ স্পয়লার সহ একটা স্পোর্টস কার কিন্তু পেয়ে গেলাম চিপ প্লাস্টিকের। আর এখানে রয়েছে একটা এয়ারপ্লেন, ও অসাধারণ, এটাও কিন্তু প্লাস্টিকের একটা টয় এয়ারপ্লেন। নিয়ে নিচ্ছি প্রতিটা টয় ভেহিকলসকে। গাইস ওয়াও ওয়াও, অসাধারণ একটা সিএনজি অটো রিক্সা, কুল একটা কালারের সিএনজি অটো রিক্সা, দেখো কতটা কুল কালারের, খুবই পপুলার ভেহিকল এটা। আর রয়েছে একটা ফায়ার প্রোটেকশন ক্রেন ট্রাক, এটাও খুবই অসাধারণ, বেশ কালারফুল। ফ্রেন্ডস, তোমরা এনজয় করবে ভিডিওটা, অনেক কালারফুল টয় ভেহিকলস কিন্তু কালেক্ট করে নিচ্ছি। আর দেখো ওয়াও, আরও একটা ট্রাক ভেহিকল, এটা কিন্তু একটা এক্সকেভেটর ট্রাক। ওহো দেখো, পুরোপুরি রিয়েলিস্টিক একটা এক্সকেভেটর ট্রাক, এটাকেও আমি নিয়ে নিব বাস্কেটে। দেন চলে যাব আবারও সামনের দিকে। ইয়েস, এখানে কিন্তু রয়েছে একটা এয়ারপ্লেন, ওয়াও একেবারেই রিয়েলিস্টিক একটা এয়ারপ্লেন। দেখো এটাকে আমি একটু ফ্লাই করাই। ওহো হো ফ্রেন্ডস, তো এটাকে আমি নিয়ে নিব এই বাস্কেটটায়। দেন আমি এই দিক থেকে মুভ করব এই পাশে। ওয়াও ওয়াও, দেখো একটা হেলিকপ্টার, পুলিশ হেলিকপ্টার, কতটা চমৎকার, কতটা রিয়েলিস্টিক একটা পুলিশ হেলিকপ্টার, তোমরা দেখে নিলে। এটাকে নিয়ে নিলাম। দেন ইয়েস ফ্রেন্ডস, একটা ডাম্প ট্রাক, একটা কনস্ট্রাকশন ডাম্প ট্রাক হাই স্পিড প্রো, ওয়াও কতটা চমৎকার 6 হুইলার একটা ডাম্প ট্রাক। ফ্রন্ট লুকটা দেখো কতটা অ্যাগ্রেসিভ, একেবারেই বাস্তবের মতো রিয়েলিস্টিক একটা প্রোডাক্ট, একটা ডাম্প ট্রাক 6 চাকার। এটাকে নিয়ে নিচ্ছি আমি এই পাশের ঝুড়িটাতে। ওয়াও দেখো, ইয়েস একটা স্কুল বাস, অসাধারণ, পুরোপুরি রিয়েলিস্টিক একটা স্কুল বাস কিন্তু পেয়ে গেলাম আমি, দেখো সুন্দর। ইয়েস গাইস, ওয়াও আরও একটা এক্সকেভেটর ট্রাক, দেখো এটাও কিন্তু 6 চাকার, অসাধারণ একটা এক্সকেভেটর ট্রাক, বেশ কালারফুল। ফ্রেন্ডস, অনেক কালারফুল আর অনেক আনকমন টয় ভেহিকলস পাচ্ছি। ইয়েস দেখো, ওয়াও অসাধারণ একটা ট্যুর বাস, এটা কিন্তু চমৎকার কালারের, দেখো নেচারের সাথে কতটা সুন্দর লাগছে এই ট্যুর বাসটিকে দেখতে, সত্যি সত্যি অসাধারণ। এটাকে নিয়ে নিব আমি এই বাস্কেটটার মধ্যে। দেন চলে যাব হচ্ছে সামনের দিকে আর কালেক্ট করে নিব আমার আরও একটা ট্রাক ভেহিকল। এটা হচ্ছে একটা ক্রেন ট্রাক, অ্যারিয়াল ক্রেন ট্রাক, দেখো এই পার্টটাকে আমি মুভ করাচ্ছি। ও অসাধারণ, সত্যি অসাধারণ, এই হচ্ছে ক্রেনের পার্টটা, চমৎকার একটা ক্রেন ট্রাক, এটাকেও নিয়ে নিচ্ছি বাস্কেটে। ওয়াও, এখানে রয়েছে একটা ট্যাঙ্ক ট্রাক, ও একেবারেই রিয়েলিস্টিক, বাস্তবের আদলে গড়া একটা ট্যাঙ্ক ট্রাক, সুন্দর একটা কম্বিনেশন কালারের। বাসটা পড়ে গিয়েছিল, এই ট্রাকটাও পড়ে যাচ্ছে। ওয়াও, অনেক টয় ভেহিকলস ফ্রেন্ডস,
ও দেখো, ইয়েস ইয়েস, আরও একটা ব্র্যান্ড নিউ টয় কার। এটা কিন্তু একটা রেসিং কার। দেখো এই প্যাকেটের মধ্যে কিন্তু পেয়ে গিয়েছি পুরোপুরি ইনটেক্ট আর ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু পেয়ে গেলাম আমি এই স্পোর্টস কারটিকে। সরি, এটা রেসিং কার। দেখো রেসিং কার একেবারেই প্যাকেট করা অবস্থায় রয়েছে। ওয়াও, ও গাইস, ও আরও একটা টয়, একটা জিপ কার। কতটা অসাধারণ একটা জিপ কার, পুরোপুরি চিপ প্লাস্টিকের একটা টয় জিপ কার, সত্যি অসাধারণ। হুইলগুলো দেখো, অফ রোড কিং টয় জিপ কার। এটাকেও নিয়ে নিয়েছি আমার বাস্কেটের মধ্যে। দেন দেখো, ওয়াও ওয়াও, এখানে রয়েছে আরও একটা ট্রাক ভেহিকেল। এটা কিন্তু সম্পূর্ণই চিপ প্লাস্টিক দিয়ে তৈরি, বাট কালার কিন্তু অসাধারণ। দেখো কত সুন্দর কালারের, ভালো একটা কম্বিনেশন। একটা ডাম্প ট্রাক, এটাকে নিয়ে নিলাম। দেন সামনে যাই, চলো দেখি আর কি পাওয়া যায়। ইয়াস, একটা বড় সাইজের কার ভেহিকেল কিন্তু পেয়ে গিয়েছি। এটা কিন্তু একটা লিমোজিন কার। ও হিউজ সাইজ, হিউজ সাইজ, ডিফারেন্ট মডেল টয় লিমোজিন কার। এই লিমোজিন কারটাকে এখন আমি এই বক্সটার মধ্যে নিয়ে নিব বা এই বাস্কেটটার মধ্যে নিয়ে নিব। এখানে রয়েছে আরও একটা বাস। এটা কিন্তু ডাবল ডেকার বাস, বেশ কালারফুল একটা ডাবল ডেকার বাস। চমৎকার, স্টিকারগুলো দেখো কতটা সুন্দর। 6 চাকার একটা ডাবল ডেকার বাস, এটাকে নিয়ে নিচ্ছি। দেন ওয়াও, একটা ট্যুরিস্ট বাস। ট্যুরিস্ট বাস আমি কিন্তু কালেক্ট করে নিলাম এই সুন্দর জায়গা থেকে। অসাধারণ কালারের একটা ট্যুরিস্ট বাস কিন্তু আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। এটাকেও রেখে দিব। আর ওয়াও, এখানে রয়েছে একটা সিএনজি অটো রিক্সা, বেশ পপুলার ভেহিকল সাউথ কন্টিনেন্টে। সেই সিএনজি অটো রিক্সা কিন্তু আমি কালেক্ট করে নিলাম আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। ট্রাইসাইকেলও বলতে পারো, এটাকে নিয়ে নিচ্ছি। ওয়াও, সারপ্রাইজিংলি আরও একটা ট্রেন ট্রাক কিন্তু আমি পেয়ে গিয়েছি। দেখো ওয়াও, বেশ কালারফুল, পুরোপুরি রিয়েলিস্টিক। এটা কিন্তু ফার্স্টের দিকে আমার চোখে পড়েনি, সারপ্রাইজিংলি পেয়ে গেলাম। ওয়াও গাইস, এখানে দেখো আরও একটা কনস্ট্রাকশন মিক্সার ট্রাক, এটাও কিন্তু বেশ কালারফুল। ওয়াও, দুইটা ট্রাক ভেহিকেল কিন্তু আমি পেয়ে গিয়েছি সারপ্রাইজিংলি। এখন এই দুইটাকেও আমি আমার বাস্কেটে নিয়ে নিব। দেখো আমার বাস্কেটগুলো কিন্তু প্রায় ফুল হয়ে রয়েছে, আর তারপরেও নিয়ে নিলাম। তো এখন চলো আমরা তোমাদের একেবারে একটা সেট আপ করে সবগুলো ইন্ট্রোডিউস করিয়ে দিব। তো চলো আমরা সেট আপ করাতে চলে যাই। ওয়াও ফ্রেন্ডস, দেখো সবগুলো টয় ভেহিকলসকে কিন্তু আমি এখানে সাজিয়ে নিয়েছি একটা সেট আপ আকারে। আর প্রতিটা টয় ভেহিকলস কিন্তু কালেক্ট করার পরেই তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়েও দিয়েছি। সবগুলোই কালারফুল আর বেশ ইমপ্রেসিভ টয় ভেহিকলস। হোপফুলি ভিডিওটা এনজয় করেছো। যদি এনজয় করে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। দেখা হবে পরের ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, বাই বাই।